আজকে আমরা ৭৫০০ টাকার একটি পিসি আমাদের কাছ থেকে অর্ডার করছি। ওনার নাম হচ্ছে লান্টু ভাই। উনি অনেক দিন আমার ভিডিও দেখে উনি টাঙ্গাইল মধুপুর থেকে মূলত আজকে এই পিসিটি আমাদের এখানে অর্ডার করছে। এটি হচ্ছে ডেল অপটিপ্লেক্স ৩৮০। এই পিসি আগে আমরা সেল করতাম ৮৫০০ টাকা। আমরা এখন ১০০০ টাকা ডিসকাউন্ট দিতেছি রমজান উপলক্ষে। এখানে ১০০০ টাকা আমাকে অ্যাডভান্স করছে, আমরা ৬৫০০ টাকা ক্যাশ অন ডেলিভারিতে রেডেক্সে মাল বুকিং দিয়ে দিব, এটি যেহেতু উপজেলাতে নিবে। তো এটি হচ্ছে এই পিসি লান্টু ভাই আমাদেরকে আজকে অর্ডার করছে। খুবই ফ্রেশ দেখতে পাচ্ছেন, ডেল অপটিপ্লেক্স ৩৮০ মডেল, খুবই সুন্দর। এই পিসির একটা গুণ আছে, এটি হচ্ছে স্পিড অনেক বেশি। এই পিসির সাথে আমরা যদি কম্পেয়ার করি তাহলে কোরাই 3 থার্ড জেনারেশনের যে পিসিগুলো আছে এগুলোর চেয়ে মোটামুটি ভালো স্পিড, এবং এটি হচ্ছে DDR3-র একটি ব্র্যান্ড পিসি। সামনে পিছে দুই দিকে স্পিকার এবং হেডফোন কাজ করে এবং খুবই ভালো, এবং সামনের দিক দিয়ে 2টি USB পোর্ট আছে। আর এই পিসিগুলো খুবই ফ্রেশ। ৭৫০০ টাকার ভিতরে কি কি থাকতেছে আমি দেখাবো আপনাদেরকে। এর মধ্যে DVD রাইটার আছে। এই পিসি আমাদের স্টকে মাত্র আর 3টি বা 4টি পিসি আছে। তো আমরা যেহেতু আজকে ভিডিওটি রিভিউ দিতেছি, তো আপনারা খুব দ্রুত যাদের লাগবে অর্ডার করে দিবেন। এটি পিসির পিছনের অংশ খুবই সুন্দর। এখানে পিছনের দিক দিয়ে 6টি USB, সামনের দিক দিয়ে 2টি, টোটাল 8টি USB পোর্ট, একটি BGA পোর্ট আছে। এবং এই কেচিংটি এতটাই ভারী এবং এতটাই হেভি, খুবই ভালো মানের। এবং এটি হচ্ছে ডেলের 24 পিনের পাওয়ার সাপ্লাই, যার ফলে আপনারা যে কোনো পাওয়ার সাপ্লাই এর মধ্যে ইউজ করতে পারবেন। এবং এই পিসির প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের কাছ থেকে আপনারা পাবেন। এবং এই পিসির 6 মান্থের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, র্যাম এবং SSDর 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এর মধ্যে আমরা 2 করে 4GB র্যাম দিয়ে দিছি। আপনারা চাইলে এর মধ্যে 8GB র্যামও ইউজ করতে পারবেন। উনি আমাকে রিকোয়েস্ট করছে ওনার একটি র্যাম নষ্ট হয়ে গেলে যাতে আরেকটি ইউজ করতে পারে, সেজন্য ওনাকে 2 করে 4GB র্যাম দেওয়ার জন্য। এগুলো DDR3 র্যাম, একটি ছোট স্পিকার আছে, এবং এর যে CPU ফ্যান আছে এটি অনেকটাই বড়, এবং এর হিট সিনটি অনেকটাই হেভি, যার ফলে লং টাইম ইউজ করা যাবে। এখানে দেখতে পাচ্ছেন ডেলের একটি অরিজিনাল পাওয়ার সাপ্লাই দেওয়া আছে, DVD রাইটারও দেওয়া আছে। তো এর মধ্যে আপনারা 1TB 2TB হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন, কোনো ধরনের হ্যাঙ্গিং প্রবলেম করবে না। তো ওনাকে আমি এখানে দেখতে পাচ্ছেন হার্ড ডিস্কের বক্স দিয়ে দিছি, আর রামাস্তার 128GB একটি SSD দিয়ে দিছি। হার্ড ডিস্কের প্লাস্টিকের বক্সের জন্যই দিয়ে দিছি, ওনার কাছে পুরাতন একটি পিসির হার্ড ডিস্ক আছে, এটি উনি ইউজ করবে। তো এই ছিল আমাদের আজকের পিসি রিভিউ। আর আমি মাদারবোর্ডটিও দেখাচ্ছি, টোটালি একবারে ফ্রেশ। আমাদের প্রোডাক্টের প্রাইসের জন্যই একটু বেশি। এক হচ্ছে আপনারা গ্যারান্টি ওয়ারেন্টি পাচ্ছেন 1 বছরের, এবং দ্বিতীয় কথা হচ্ছে আমাদের যে প্রোডাক্ট আছে সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি থাকে। অন্যান্য জায়গাতে ব্র্যান্ড পিসি কিনলে 2-3 মাস পরে বিভিন্ন ধরনের প্রবলেম করে। আমাদের পিসিগুলো আমরা 1 বছর ওয়ারেন্টি দিয়ে থাকি, আপনারা 4-5 বছর ইউজ করতে পারবেন, প্রবলেম হয় না। তারপরও শতে 10% বা 5% প্রোডাক্ট ইলেকট্রনিক্স জিনিস একটু প্রবলেম হয়, কিন্তু আমি হোয়াটসঅ্যাপ এবং ইমোর মাধ্যমে ভিডিও কলে আমি আমাদের যারা কাস্টমার আছে তাদেরকে সাপোর্ট দিয়ে থাকি, এবং যে কোনো সমস্যা আমি তাদেরকে হেল্প করি। আর বড় কোনো প্রবলেম হলে আমি 1 মাসের ভিতরে সমস্যা হলে আমরা প্রত্যেকটা প্রোডাক্ট ডাইরেক্ট রিপ্লেস করে দিই, এখানে কোনো ধরনের টাইম নেই না। আর যে প্রোডাক্টগুলো 6 মাসের ভিতরে প্রবলেম হয় বা 7 মাস চালানোর পরে সমস্যা হয়, তখন আমরা ওয়ারেন্টি করাইতে একটু সময় লাগে, 4-5 দিনের ভিতরে আমরা ওয়ারেন্টি করিয়ে দিই। তো এই ছিল আমাদের পিসির রিভিউ। আমাদের ভাইয়ে যে নান্টু ভাই উনি রিকোয়েস্ট করছিল রিভিউ দেওয়ার জন্য, সেজন্য রিভিউ দিলাম। তো আপনারা যারা এই ৭৫০০ টাকার ভিতরে ডেলের একটি DDR3 কোর 2 পিসি কিনতে চাচ্ছেন SSD দিয়ে 4GB র্যাম দিয়ে, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করতে পারেন, অথবা আমাদের ফেসবুক পেজ আশিক কম্পিউটার ভিডিও, আমাদের ওয়েবসাইট www.ashikcomputer.com-এ আপনারা ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করতে পারেন। আর এই ভিডিওটি অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, তাহলে যারা এই বাজেটে একটি ভালো পিসি কিনতে চাচ্ছে তাদের অনেকটাই উপকার হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।